গাইজ, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল স্বর্ণজ্যোতি অ্যান্ড আই হোপ তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইজ, স্নান করে এসেছি জাস্ট আমি এই মাত্র। তো স্নান করে এসেই দেখলাম মিশো থেকে কল এসছে। তো মিশো থেকে এই পার্সেলটা আমি আজকে রিসিভ করলাম। এটার মধ্যে কি আছে এটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো এটার ভিতরে কি আছে দেখাই তোমাদেরকে। তো এটার মধ্যে আছে হচ্ছে একটা রেড কালারের ব্লাউজ, হোয়াইট কালারের হচ্ছে গিয়ে কাজ করা রয়েছে সুতো দিয়ে, এমব্রয়ডারি কাজ, দারুণ। মানে ব্লাউজটা নিয়ে কোনো কথা হবে না, জাস্ট অসম। আর এই ব্লাউজটা হচ্ছে গিয়ে তোমরা রেড কালারের কম্বিনেশনে যে কোনো শাড়ির সাথেই পরতে পারবে। তো ব্লাউজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই ব্লাউজটা তোমরা যদি নিতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিওতে আমি এই ব্লাউজের লিঙ্কটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর ব্লাউজটা তোমরা নিতেই পারো, ভীষণ ভালো, মানে ভীষণই ভালো। তো গাইস চলো টাটা।